হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার ফিরে এলাম নতুন একটা টপিক নিয়ে। তোমরা দেখছো মাই টু বাইক দিয়ে রিপেয়ার। এটা গ্ল্যামার BS4 এফআই এর সমস্যা হচ্ছে, কি প্রবলেম হচ্ছে সেটা দেখুন। সমস্যা হচ্ছে, গাড়ি স্টার্ট করলে সাউন্ড, ইঞ্জিন থেকে একটা সাউন্ড তুলছে, বাজে সাউন্ড তুলছে, কানে লাগার মতো সাউন্ড তুলছে। চালালে স্পিড করলে আরও বেশি সাউন্ড উঠছে ইঞ্জিন। এর প্রবলেমটা কি, কিসের জন্য সাউন্ড হচ্ছে সেটা আমরা দেখবো। দেখুন গাড়ি স্টার্ট করছি, স্টার্ট করে সাউন্ডটা দেখুন। বললাম সাউন্ডটা দেখতে পাচ্ছেন গাইজ, যে টাইমিং চেনের সাউন্ড উঠছে। টাইমিং চেনের সাউন্ডটা আমরা মারবো। টাইমিং চেনের সাউন্ড মারতে গেলে কী প্রসেস, কী করতে হবে সেইটা দেখুন স্টেপ বাই স্টেপ। বাট আমরা এখন কী করবো, কী করলে সাউন্ডটা চেঞ্জ হবে, সাউন্ডটা পরিবর্তন হবে, সেইটা আমরা দেখবো। এই করতে গেলে কী করতে হবে। আমরা টাইমিং চেন সাইডটা খুলবো। টাইমিং চেন সাইড খুললে এর ম্যাগনেট, এফআই সিস্টেমের ম্যাগনেটটা সম্পূর্ণ আলাদা। গাড়িটাই মডেল আলাদা। গ্ল্যামার ভার্টিকা ইঞ্জিন, এফআই BS4। এই টাইমিং চেনটা সম্পূর্ণ আলাদা। আমরা কী গাড়ির টাইমিং চেন লাগালে গাড়িটা কমপ্লিট হবে সেইটা আমরা দেখুন স্টেপ বাই স্টেপ। দেখুন গাইজ, চ্যানেল যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন গ্ল্যামার ভার্টিকা এফআই, দেখতে পাচ্ছেন এফআই। আমরা এখন এটা খুলে দেখি কী প্রবলেম। আসুন সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখুন। ফ্রেন্ডস, আমরা এখন এই ক্লাস সাইডটা কোয়ারটা খুলে নেব। খুলে নিয়ে দেখবো টাইমিং সাইডটা কেমন আছে, টাইমিং চেনটা কেমন আছে। আমরা খুলে নেই। এখানে টোটাল বোর্ড খোলা হয়ে যাবে। আমরা ম্যাগনেট কভারটা খুলে নেবো এইভাবে। ম্যাগনেট কভারটা খুলে নিলাম। খুলে নিয়ে আমরা ম্যাগনেটটা খুলবো। ম্যাগনেটটা খুলে দেখবো টাইমিং চেনটা কেমন আছে। সেলফের পেনডামটা খুলে নিই। এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফআই ম্যাগনেট। এফআই ম্যাগনেট আলাদা, বা এই হচ্ছে এফআই যে হালকা ঘাটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এফআই সিস্টেম। আর আদার্স কার্বোরেটর সিস্টেমের ম্যাগনেটটা আলাদা হয়। তো আমরা কী করে এরকম পুলার দিয়ে আমরা ম্যাগনেটটা খুলে নেব। আসুন ম্যাগনেটটা খুলে নেই ফ্রেন্ডস। এটা হচ্ছে সেলফের পেনিয়াম। এটা হচ্ছে সেলফের ওয়ান বে পেনিয়াম। এই যে এটা হচ্ছে টাইমিং চেন। এই যে এই টাইমিং চেনটা খুলবো। টাইমিং চেন খুলতে গেলে আমার হেডের উপরে কোয়ারটা খুলে নেবো আগে। খুলে টাইমিং চেনটা খুলবো। টাইমিং অ্যাডজাস্ট, টাইমিং প্যাড, এই দুটো প্যাড আছে টাইমিংয়ের। আপনার এই চেনের টাইমিং চেনের গার্ডটা আমরা খুলে নেব। খুলে নিয়ে তারপর আমার টাইমিং চেনটা খুলবো গাইজ। আমার টাইমিং চেনটা খুলে এখন বার করে নেবো। টাইমিং প্যাডটা এবার বার করে নেবো। হচ্ছে টাইমিং প্যাড এটা। ফ্রেন্ডস, আদার্স দ্য গ্ল্যামারের টাইমিং চেন, এই টাইমিং চেনটাতে লেগে যাবে, কোনো সমস্যা নেই। আমরা সেই গ্ল্যামারের টাইমিং চেন লাগাবো, আমরা ফিট করবো। আচ্ছা গাইস, টাইমিং চেনের অবস্থা দেখতে পাচ্ছেন। আমার কী গাড়ির টাইমিং চেন লাগাবো সেটাই দেখবো। আমি গ্ল্যামারের টাইমিং চেন লাগাবো। গ্ল্যামারের টাইমিং চেন লাগালে কমপ্লিট হয়ে যাবে।
গ্লামার টাইমিং চেন লাগাবো, জেনুইন দেবো। ফ্রেন্ডস, এখন আমরা টাইমিং চেনটা লাগাবো। দেখতে পাচ্ছেন রোলানের টাইমিং চেন নিয়েছি, সুপার স্প্লেন্ডার গ্লামার 125 125 গ্লামার। এই টাইমিং চেনটা আমরা লাগাবো। বাট এই যে গ্লামারের টাইমিং চেন নিলাম, দেখতে পাচ্ছেন এই যে টাইমিং চেন নিলাম। টাইমিং চেনটা আমরা কীভাবে লাগাবো, আমরা এই উপর থেকে এখান থেকে টাইমিং চেনটা আমরা নিচে পর্যন্ত পোস্ট করবো। এইভাবে এইভাবে টাইমিং চেনটা লাগাবো এইভাবে। টাইমিং চেনটা বার করে নিলাম, এই টাইমিং চেনটা এইভাবে লাগিয়ে নেবো। দেখতে পাচ্ছেন টাইমিং চেন লাগিয়ে নিলাম, এই প্যাডটা লাগিয়ে দিলাম। আর একটা প্যাড আছে টাইমিং চেন প্যাড, এইভাবে প্যাডটা লাগিয়ে নেবো। লাগিয়ে নিলাম। টাইমিং চেন এই যে গার্ড দেখতে পাচ্ছেন, গার্ডটা লাগিয়ে নেবো। ফোন পে আছে তো, তাহলে আমি ফোন পে মেরে দেওয়ান, আমি আসি ভেজা করে তো চলে যাবো। 50 টাকা দিবি আর বলে হাওয়া। টাইমিং চেনটা বসিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এই যে টাইমিং চেন বসানো হয়ে গেলে আমাদের ম্যাগনেটটা ফাঁসাতে হবে, নাহলে আমরা টাইমিংটা মেলাতে পারবো না। এই হচ্ছে টাইমিং এর চিহ্ন, এই আছে এই যে এই হচ্ছে টাইমিং এর চিহ্ন আছে, আমরা টাইমিংটা মেলাবো। টাইমিং মেলাতে গেলে আমরা এরকম ম্যাগনেটটা ফাঁসিয়ে নেবো, ম্যাগনেটটা না ফাঁসালে আমরা টাইমিংটা মেলাতে পারবো না গাইস। এই হচ্ছে টাইমিং, দেখতে পাচ্ছেন এই টাইমিং চিহ্ন আমি দেখাচ্ছি ভালো করে আপনাদের। দেখেন এই যে এই টাইমিং এর চিহ্ন আছে, এইটা আমরা এই জায়গাটা রাখবো, এই জায়গাটা রেখে তারপর আমরা টাইমিংটা মেলাবো। বাট আমরা একটু টাইমিংটা মিলিয়ে নিই। এই যে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমার টাইমিং পেনিয়ামটা মেলাবো, স্পকেটটা টাইমিং স্পকেটটা মিলিয়ে নেবো। এখানে টাইমিংটা মিলিয়ে নিলাম, এবার উপরে টাইমিংটা মেলাবো ফ্রেন্ডস। এই যে উপরে আমরা এই যে দাগ দেখতে পাচ্ছেন, এই দাগে এটা রাখবো। এই যে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা স্ট্রেট রাখবো, কিন্তু হালকা একটু কম বেশি করবো টাইমিংটা মেলানোর জন্য, যেটা সিস্টেম হবে করবো। দেখুন স্টেপ বাই স্টেপ। দেখেন মিলিয়ে নিলাম। এই যে দাগ দেখতে পাচ্ছেন, এই তো এই দাগ দেখতে পাচ্ছেন, এই যে স্ট্রেট করলাম, এখানে স্ট্রেট দিলাম, এই যে মিলিয়ে নিলাম। এবার টাইমিং বোর্ডটা লাগাবো। এমন দুটো বোল্ট লাগিয়ে আমরা টাইট করে নেব, বোল্ট দুটো লাগিয়ে এভাবে।
আগে কমপ্লিট করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমরা ক্যাপটা ফাঁসিয়ে নেব। ক্যাপটা এভাবে লাগিয়ে নেব। টাইমিং অ্যাডজাস্ট লাগাবো, অ্যাডজাস্টারটা লাগিয়ে দেবো এভাবে। লাগিয়ে আমার টোটাল নাট বোল্ট দুটো লাগিয়ে দেবো, বোল্ট দুটো এভাবে লাগিয়ে নেবো। লাগিয়ে দেবো, পরে টাইট করে নেবো। আর আমার এবারে ম্যাগনেট সাইডটা কমপ্লিট করে নেবো, ম্যাগনেট সাইডটা কমপ্লিট করে নেবো। আমরা ম্যাগনেট নাটটা লাগিয়ে টাইট করে নিয়ে সেলফের অন বে প্রিমিয়ামটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে কভারটা ফাঁসিয়ে টোটাল নাট আমরা টাইট করবো। আমরা নাট ওয়াশার দিয়ে নাটটা আগে লাগিয়ে টাইট করে নেবো এভাবে। কুলারটা এইভাবে ফাঁসিয়ে নেবো। টাইট করে নিলাম। আমার সেলফের প্রিমিয়ামটা বসাবো। সেলফের প্রিমিয়ামটা বসাবো, ব্যান্ডেজ অন বে প্রিমিয়ামটা বসিয়ে নেবো। এটা পিনটা বসিয়ে দেবো এভাবে। বুঝে দিলাম, ওয়াশারটা লাগিয়ে নেবো, বুস্টটা লাগিয়ে দিলাম। এবার টোটাল আমার কভারটা ফাঁসিয়ে দেবো এভাবে। ফাঁসিয়ে নিয়ে আমরা ফাঁসিয়ে দিলাম, টোটাল নাট লাগিয়ে আমরা টাইট করে নেবো, বোল্টগুলো লাগিয়ে আমরা টাইট করে নেবো। টোটাল বোল্টগুলো আমরা লাগিয়ে নেবো। ফিট করে নিয়ে আমরা অয়েল ঢালবো, অয়েল ঢেলে ইঞ্জিনটা স্টার্ট করবো, দেখবো সাউন্ডটা কি কেমন হয়েছে। আসুন দেখুন অয়েল ঢাললে গাড়ি স্টার্ট করি। আমরা অয়েল ঢালা হয়ে গেছে, ওর গাড়িটা স্টার্ট করবে, স্টার্ট করে দেখবো সাউন্ডটা কেমন হয়েছে। সাউন্ড করার আগে আমরা ইঞ্জিনটা অন করবো। অন করা হয়ে গেলে আমরা এইভাবে স্টার্ট করবো। দেখেন সাউন্ড পুরো কমপ্লিট হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ কমপ্লিট করলাম। চ্যানেল যদি ভালো লাগে তাহলে গাড়ি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। দেখুন সাউন্ড পুরো ফুল কনকন হয়ে গেছে, একদম সুন্দর সাউন্ড এসে গেছে, কোনো প্রবলেম নেই।